বিশাল চঞ্চলা নগরী আমাদের একটুকরো জায়গা হলো না। আমাদের স্থানে সাঁওতালি শিকড়ে লৌহ বাঁশরী ঘরে, আজ এই বাঁশরী ঘরে আমাদের পিতামাতা রেখে গেছে। সত্যি বলেছি জানো গো, বলো কি সুন্দর বাসর, অপূর্ব, যেন মনে হয় যেন আমি স্বর্গের অপ্সরী হয়ে আছি। কেন দেখি যেন চতুর প্রান্তে রয়েছে শুধু দেব দেবতার চিত্রাঙ্গ, মধ্যস্থলে আমরা। সত্যি বলেছি এত সুন্দর বাসরটি নির্মাণ করেছে জানি না কোন শিল্পী। ওগো বলো জানো গো, জানো শুধু তোমার মতো দেবতার পাশে স্থান পেয়ে আজ আমি এই সুন্দর বাসরটিকে পেলাম। ভারে শুধু আমি তোমার দেবতা, তুমি যে আমার পাশে রয়েছো লক্ষ্মী, এটা তুমি ভুলে গেছো প্রিয় স্বামী। তাই বলছিলাম কি জানো, বলো ওই আরে কোনি কালিকা ও মানাইলো স্বামী আমার ওগুলো হবাসা ঘর গো প্রাণ না। বলো বলো ও গো এমন সুন্দর বাঁশরি ঘর। আরে বলো বলো স্বামী আমার, বলো না মারে গো স্বামী আমন সুন্দর বাঁশরি ঘর। তুমি বলতে চাও এত সুন্দরী বাঁশরী ঘর কে নির্মাণ করেছিল? তুমি যদি না বলো আজকের দিনে আমি কেমন করে বুঝতে পারবো কি নির্মাণিত করেছি বাসরটি? কেন বলবো না, তুমি না আমার প্রিয়তম, তাই তো তোমায় বলবো। আরে স্বর্গ হতে দেব শিল্পী নির্মাণ করিল গো এমন সুন্দর বাঁশরী ঘর। ও ডুবেতে দেখি আমি বলো না আমারে গো স্বামী আমন সুন্দর বাসর ঘর।
সত্যিই বলেছো শাশু। আজ এত সুন্দর বাসরটি নির্মাণ করেছে শুধু আমাদের জন্য। সত্যি এই বাসর দেখে আমি অত্যন্ত খুশি হয়েছি, এত মনে খুশি পেয়েছি যার তুলনা করা যায় না। কেন একটি কথা বলবো? বলো। জানো স্বামী, বলো বলো। এই দেবশিল্পী যদি আমার সম্মুখে পেতাম তাহলে আমি তাকে কি করতাম জানো? করতে তারে যদি পেতাম স্বামী দিতাম গো স্বামী আমন সুন্দর বাসরি কি জানো, তুমি ভুলে গেছো মম পিতা যখন নিমন্ত্রণ করেছিল দেবশিল্পী বিশ্বকর্মা কি এত সুন্দর বাসর ঘর দেখি, তাই দেবশিল্পী বিশ্বকর্মা কি দিয়েছিল জানো? আরে উপহার চরণ তোমার গলার মালা করিল না দানো গো দেবশিল্পী বিশ্বকর্মা গো। বলো বেশ, আজ এই বাসর ঘর আমি পেলাম, সত্যি অপূর্ব বাসর ঘর। যতদিন আমি বেঁচে থাকবো এই বাসরের কথা মনে থাকবে। আজ আমার স্বামীর সঙ্গে এসেছি সবে মাত্র, ও জানি থেকে চম্পলের নগরে। একটি নারী যখন বিয়ে হয়ে যায় পরপুরুষের হাতে তুলে দেয় বাবা মা, পরের ঘরেই সারাটি জীবন বাস করতে হয়। জানি না আজ আমার স্বামী আমাকে নিয়ে এসেছে, স্বামীর সঙ্গে আমি চলে এসেছি, কিন্তু আমার স্বামী কতটুকু ভালোবাসে আজ তাই আমার স্বামীকে আমি পরীক্ষা করব। সত্যই যদি শ্যামাই মন প্রাণ উজাড় করে ভালোবাসে তাহলে আমার এই মান থেকে সে বারবার করে ভাঙাবার চেষ্টা করবে। আর দেরি নয়, স্বামীর জন্য, স্বামীকে পরীক্ষা করার জন্য আজ আমি অভিমান করলাম। দেখি সত্যি সত্যি আমার এই অভিমান কি করে ভাঙাই আমার স্বামী। জানো দেখো না শূন্য পালঙ্ক পড়ে রয়েছে, আমার মস্তকের মুকুট রেখেছি বলে শোভা যেন পাই না। তাই দেখো আমি বসলাম পালঙ্কের উপরে, বাম পার্শ্বে যেন আমার শূন্য। এসো আমার বাম পার্শ্বে বসো না গো, ও কি এসো। বুঝেছি, হয়তো তুমি শুনতে পাচ্ছ না, তুমি হয়তো বাসরে দর্শন করতে মন দিয়েছ, তাই তো। ও কি এসো না আমার বাম পার্শ্বে বসতে। ও কি চলো এসো এসো, আমরা দুজনে এখন বুঝেছি প্রিয়তমা, আজ এই বাসরের মধ্যে তুমি আমার উপর মান করেছো, তাই তো জানো আমার কাছে যদি মান করো তুমি, আমি তোমার মান ভেঙে দেবো। এসো দেখো এখন এসো এসো। লাজো
ছি, ছি, ছি। তুমি নারী হয়ে যদি এত অভিমান করতে পারো আমিও মান করবো। আমিও কথা দিচ্ছি আজ থেকে কোনো দিনের জন্য কথা বলবো না বলবো না বলবো না বলবো না। এ কি আজ আমি কি করলাম? আমার স্বামীকে পরীক্ষা করতে গিয়ে এমনই আমি মান করলাম যে আমার স্বামী যেন না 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 না, আমি ভুল করেছি। স্বামীর সঙ্গে এমন ব্যবহার করা আমার উচিত হয়। ওগো জানো, আজ আমি তোমায় পরীক্ষা করতে গিয়ে আমি নিজেকে নিজেই হারিয়ে গিয়েছিলাম। ভাবতে পারিনি আমি তোমার সঙ্গে কেন যেন এমন মান করেছি। ওগো কথা বলো। বলবো এই তো তুমি কথা বললে, বেশ, আর বলবো না। এবারও তুমি কথা বললে, আর বলবো না। তাই নাকি? সত্যি আমি জানি ছেলেদেরকে কি করে বশ করতে হয় আমরা ভালোভাবেই জানি। ওরে এই জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। সুখের চেয়েও সুখ তুমি যে আমার, প্রিয় থেকেও তুমি বেশি প্রিয়, তুমি শুধু ভালোবাসা দিও। সুখের চেয়েও সুখ তুমি গো আমার, প্রিয় থেকেও তুমি বেশি প্রিয়, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। চোখ ভরে দেখেছি, অন্তরে রেখেছি, আরো চাওয়া আরো পাওয়া রয়েছে বাকি। তোমাকে চেয়েছি, তোমাকে পেয়েছি, মরণ হলেও যেন তোমারই থাকি। সুখের চেয়েও সুখ তুমি গো আমার, প্রিয় থেকেও তুমি বেশি প্রিয়, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু